মর্নিং। দেখো না দেখো, ভাবা যাচ্ছে না যে এরকম সত্যি তোমার মতনই সুন্দর। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার নিউ ব্লগ ফ্রম রাসু ব্লগ। তো ফার্স্টে তোমরা দেখতেই পেলে যে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলে, তাই না? তো আমরা এটা ছিলাম দার্জিলিং, এদিকে স্টে করেছিলাম। আর এই যে কাঞ্চনজঙ্ঘা, মানে আমাদের রুম থেকে ভিউটা জাস্ট ওয়াও। তো যাই হোক, আমরা দার্জিলিংয়ে বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ আমাদের আবার আরও একটা জায়গায় যেতে হবে বলে আমরা দার্জিলিংকে বাই বাই করে দিলাম, তাই না? কিন্তু সিরিয়াসলি বলবো, আমি রাস্তাটা ভীষণ মিস করছিলাম, জানো। কারণ এই পাহাড়ি রাস্তায় ড্রাইভ করা আর এমনি নর্মাল রাস্তায় ড্রাইভ করার বিশাল তফাৎ। তুমি বলো, তোমার কীরকম লেগেছে? মানে কি বলবো, আমি জীবনে প্রথমবার লং ড্রাইভে গেছি, সেটাও আবার দার্জিলিং, বাবার বাইরে। তো মানে সত্যি এখানকার এই কার্ভিংগুলো একমাত্র যারা গাড়ি চালায়, বাইক চালাতে ভালোবাসে, তারাই বুঝবে যে এসব কার্ভিংয়ে গাড়ি চালানোর মজাটা কীরকম। সিরিয়াসলি মানে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় এত ভালো লাগলো, কিন্তু যখন সিম্পল একদম সোজা রাস্তা ছিল তখন ঠিক ভালো লাগছিল। ট্রেন কিন্তু মানে আমার বউকে চলানো হলো না, আবার বলেছি দুদিনের জন্য যাবো দার্জিলিংয়ে, শুধু কয়েকদিন চলাতে যাবে তো। ও মা, এটা আবার কোনো কথা? অবশ্যই যাবো। আর এটা হচ্ছে কি ঘুম স্টেশন। মানে সিরিয়াসলি আমাদের হাতে টাইম এত কম ছিল, নালে সিরিয়াসলি মানে আমাদের দাঁড়িয়ে যে ফটো তুলবো সেইটুকুনি সময় ছিল না, কারণ আমাদের আরো একটা জায়গায় যেতে হবে, সেটা তোমরা লাস্টে জানতে পারবে। বেরোতেও হোটেল থেকে আমাদের মানে অ্যাকচুয়ালি দার্জিলিং থেকে আমাদের বেরোতে অনেক লেট হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, এখানে ছিল প্রচন্ড ঠান্ডা, ভীষণ ঠান্ডা, যেটা কম্বল থেকে সিরিয়াসলি বেরোতে ইচ্ছা করছিল না। দিন চলেছিলাম আমরা এই রেস্টুরেন্টটাতে, আর রেস্টুরেন্টটা ছোট কিন্তু এত সুন্দর সাজানো, বলো। খুব সুন্দর ছিল। আর এই টেবিলগুলো ছিল পুরো কাঠের। খুব সুন্দর ছিল, মানে এমনি রাস্তার ধারে ছোট্ট একটা রেস্টুরেন্ট, কিন্তু এত সুন্দরভাবে ওরা ডেকোরেট করে সাজিয়েছে, মানে অনেকজনই বসতে পারবে। দারুণ। আমি সব থেকে বেশি মিস করছিলাম জানো কি, যে যখন দার্জিলিং থেকে আসা পর্যন্ত সব জায়গায় একটু একটু পরে যাবে আর ক্যাফে ক্যাফে ক্যাফে, খুব ভালো লাগছিল। যেটা এমনি যখন দার্জিলিং থেকে আমরা যখন বেরিয়ে এসেছি, এমনি যখন মেইন রোড, তখন না ড্রাইভ করতে ভালো লাগবে না, কারণ এত সুন্দর ইয়েতে আসার পর সেটা ভালো লাগবে না। তো আমরা ফার্স্টে আগে কফি নিয়ে নিয়েছিলাম, আর আমি নিয়েছিলাম কি ব্রেড টোস্ট। মানে সিরিয়াসলি একদম অয়েল ফ্রি ছিল। আর ও ভাই, ও তো পরোটা খাবেই। এই যে এরপর আমরা চলে যাচ্ছিলাম, এখন আমরা কার্শিয়াংয়ের ওপর থেকে আমরা সোজা দার্জিলিং থেকে বেরিয়ে যাব। সিরিয়াসলি এই রাস্তাগুলোকে আমি যখন এমনি হাইওয়ে চলে এসেছিলাম, আমি ভীষণ এই রাস্তাগুলোকে মিস করছিলাম। মানে এত সুন্দর ওয়ে, তুমি যেদিকে তাকাবে সব দিকেই মুগ্ধতায় ভরে যাবে। বাট যখন এমনি রোডে যাবে, তখন লরি বাস এইগুলো দেখতে দেখতেই টাইম কেটে যাচ্ছিল, ঘুম পায় তখন। কিন্তু এই রাস্তাতে সিরিয়াসলি ঘুম পায় না। এই যে আমরা কার্শিয়াংয়ে এখন এন্ট্রি নিচ্ছি, আর এখানের রাস্তাটা জাস্ট ওয়াও, পুরো সিল্ক রুটের মতন লাগছিল, বাট সিল্ক রুট না, বাট তাও খুবই সুন্দর ছিল কার্শিয়াংয়ের রাস্তাটা। আমি শুনেছিলাম যে এই রাস্তাটা দিয়ে, মানে অ্যাকচুয়ালি আমার বন্ধুরা যারা এসেছিল ওরা আমাকে বলেছিল যে ভাই, যাওয়ার সময় যে রাস্তা দিয়ে যাস, আসার সময় কার্শিয়াং হয়ে আসিস। রাস্তাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দর। তো সেই জন্য সত্যি খুব সুন্দর, মানে তোমরাই দেখতে পারবে। দেখো, কোনো একটা সব থেকে এখানের বেস্ট পয়েন্ট ছিল যে তুমি রাস্তা একটা নোংরা পাবে না। হ্যাঁ, সব পুরো পরিষ্কার একদম, দারুণ দারুণ, মানে জাস্ট অসাম এই রাস্তাগুলো। মানে এই রাস্তাগুলোকে আমি ভীষণভাবে মিস করছিলাম। এখন আমরা নিচের দিকে যাচ্ছি, তো সিরিয়াসলি এই টাইমটা একটু মন খারাপ হচ্ছিল, বাট কিছু করার নেই। আর সিরিয়াসলি তার থেকে বড় কথা হচ্ছিল, যেহেতু বাইকে ড্রাইভ করছিল, আর আমার ওয়ার্মারের ওপর থেকে আমার টাইট জিন্স পরা ছিল, যেন আমার পায়ে প্রচণ্ড পেন হচ্ছিল, যার জন্য আমি চাইছিলাম যে তাড়াতাড়ি একটু বাড়ি পৌঁছাই। তো যাই হোক, কিন্তু বাড়ি পৌঁছানোর পর তখন খুব মিস করছিলাম এই দিনগুলোকে। কতই না সুন্দর দিন ছিল, পুরো চা বাগান, সব দিকটাই চা বাগান। তুমি মিস করছো এখন জায়গাটা? হ্যাঁ, এই কি কথা, আমার তো মনে হচ্ছে আবার বাইকটা নিয়ে আবার চলে যাই। কিন্তু সবসময় তো ঘুরতে গেলে হবে না, কামাতেও হবে, নালে তো জীবন চলবে না। না সেটাই। দেখো, তোমরাই দেখো রাস্তাগুলো কত সুন্দর, দারুণ দারুণ দারুণ। এখন আমরা নিচের দিকে নামছিলাম, আর এটা ছিল কার্শিয়াং এর একটা মানে একটা স্পট আর কি, মানে ফটো তোলার জন্য সব দাঁড়াচ্ছে ওখানে, রেস্ট নেওয়ার জন্য, একটু হ্যাং করার জন্য। সিরিয়াসলি এই জায়গাটাও ভীষণ সুন্দর ছিল, ভীষণই সুন্দর, শুধু পাহাড় আর পাহাড়। এই যে
এই যে আমরা মেন রোডের দিকে এখন এগোচ্ছিলাম, যেখানে এবার শুধু সোজা রাস্তা, আর কোনো এঁকো বেঁকো রাস্তা নেই, দুপাশে চা বাগান। হ্যাঁ সিরিয়াসলি খুব ভালো লাগছিল। এই যে আমার বর আর আমি ভিডিও করছিলাম, ভিডিও আমাকেই বেশি করতে, কেউ ভিডিওতে আমাকে নেয় না, শুধু আমি এদের সবাইকে নিয়ে যাই, আর সব ভিডিওতেই তাই হয়, আমার ভীষণ রাগ ধরে। তাহলে চলো বন্ধুরা, এরপর চলো তোমাদের আর একটা জায়গা দেখায়, সেটা হলো, বলো তো কোথায় এটা? মুর্শিদাবাদ। অ্যাকচুয়ালি আমরা মানে ডিসাইড করেছিলাম যে আমরা ডাইরেক্ট কলকাতায় যাব, বাট অতক্ষণ গাড়ি চালানো সম্ভব আমার পক্ষে যদি হয়, ও নিতে পারবে না অতটা রাইড, তো সেই জন্য ডিসাইড করলাম যে বহরমপুর পড়বে, বহরমপুরে থেকে যাবো। তো বহরমপুর মানে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ মানে হাজারদুয়ারি চলে এসেছি। তো আমরা যখন বেরিয়েছিলাম 350 কিলোমিটার, তো আমি হিসাব করে দেখেছিলাম যে আমাদের হোটেল মানে মুর্শিদাবাদের হোটেলে প্রায় 11টা 10-15 হবে, কিন্তু আমার বর এত মানে আর কি বলবো, যাই হোক আমরা 9:30টার মধ্যে হোটেলের মধ্যে ঢুকে গেছিলাম। এবার ঢুকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আগে রেস্ট নিয়েছিলাম, কারণ আজকের অনেকটা পথ আমরা গিয়েছিলাম। হ্যাঁ প্রথম দিন হয়তো আরো বেশি গেছিলাম, যেদিন আমরা ড্রাইভার গেছিলাম, কিন্তু সেদিন তোর এক্সপেকটেশন তারপর মজাই ছিল, তাড়াহুড়োটা ছিল না যে এই টাইমের মধ্যে আমার পৌঁছতে হবে, কিন্তু এই দিনকে আমাকে টাইমের মধ্যে পৌঁছতে হতো, অ্যাজ বিকজ মানে মুর্শিদাবাদের হোটেলগুলো খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আমাদের কলকাতা সিটির মতন তো রাত্রি 12টা অবধি খোলা থাকবে না, তার জন্য তো আমরা এটা আউট অফ দ্য লিস্ট ছিল, বাট আমাদের সিরিয়াসলি মুর্শিদাবাদ ঘোরা হয়ে গেছে। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানে, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই। সবাইকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে। তাহলে আজকের মতো বাই।